নগদ অর্থ নয়, কম্বল, শীতের পোশাক, শুকনা খাবার, ওষুধ, উদ্ধার সরঞ্জাম এবং দক্ষ উদ্ধারকর্মী চায় তুরস্ক। বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত মুস্তাফা ওসমান তুরান এক সংবাদ সম্মেলনে এই কথাগুলোই জানালেন। সরকারের পাশাপাশি এনজিও এবং ব্যক্তি পর্যায়েও এই সমস্ত সাহায্য গ্রহণ করা হবে। নিহতদের স্মরণে বাংলাদেশের রাষ্ট্রীয় শোক পালনের ঘটনায় কৃতজ্ঞতা জানান রাষ্ট্রদূত। বাকিটা জানাচ্ছেন পারভেজ রেজা। ভূমিকম্পে লন্ডভন্ড তুরস্ক সিরিয়া সীমান্তের 10টি প্রদেশ। নিহতের সংখ্যা 12,000 ছাড়িয়েছে। আহত অবস্থায় চিকিৎসাধীন প্রায় 63,000 মানুষ। ভূমিকম্পে মাটিতে মিশে গেছে প্রায় 6,500 ভবন। এসব তথ্য জানিয়ে বাংলাদেশে নিয়োজিত তুরস্কের রাষ্ট্রদূত মুস্তাফা ওসমান তুরান বলেন, এই মানবিক বিপর্যয়ে তাদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সহ 50টি দেশ। রাষ্ট্রীয় শোকও পালন করছে বাংলাদেশ। এমন সৌহার্দ্য কোনোদিন ভুলবে না তুরস্ক, জানান রাষ্ট্রদূত। সামরিক বিমানে করে বাংলাদেশ থেকে 46 সদস্যের একটি উদ্ধারকারী দল তুরস্কে পাঠানো হয়েছে। তুরস্ক ও সিরিয়ার প্রতি সহমর্মিতা জানিয়ে বাংলাদেশ আজ রাষ্ট্রীয় শোক দিবস পালন করছে। সৌহার্দ্যের এই কথা তুরস্ক কোনোদিন ভুলবে না। দুর্গত লাখো মানুষ এখনো ঘরছাড়া। তীব্র শীতে তাদের ভোগান্তি চরমে পৌঁছেছে। তাই কোনো নগদ অর্থ নয়, কম্বল, শীতের পোশাক, শুকনা খাবার, ওষুধ, উদ্ধার সরঞ্জাম ও দক্ষ স্বেচ্ছাসেবক চায় তুরস্ক। আমাদের নগদ অর্থ সাহায্যের দরকার নেই। তীব্র শীতে লাখো মানুষ অবর্ণনীয় কষ্ট করছে। তাই অব্যবহৃত শীতবস্ত্র, কম্বল, ঔষধ সহ নানা জিনিসপত্র দরকার, যা আমরা সাহায্য হিসেবে নিতে চাই। রাষ্ট্রদূত জানান, ঢাকায় কাজ করা তার পূর্বসূরি রাষ্ট্রদূত ডেভরিন ওরস্তুক ভূমিকম্পে আন্তালিকায় একটি ভবনের নিচে চাপা পড়েছেন। তিনি এখনও নিখোঁজ। তবে বৃহস্পতিবার পর্যন্ত কোনো বাংলাদেশির মৃত্যুর খবর তাদের কাছে আসেনি। পারভেজ রেজা, একাত্তর, ঢাকা।